সময় পৃথিবী রূপে ভরা। তাকিয়ে দেখো, চারিদিকে শুধু রূপ আর রূপ। এ ভুবনটা খুব আশ্চর্যের। বুকে তার ছবি নিয়ে ঘোরো, তোমার তৃপ্তির অভাব হবে না। তুমি পাবে তাকে নিশ্চয়ই তোমার বুকে। আজকে পড়ি ভুবনেরে অবনীতে পাওয়া। পথ চলতে চলতে আমি বনপথে এসেছি। পাশে পাশে চলেছে বনানী, নিঃশব্দে নীরবে। আমি চেয়েছিলাম নিস্তব্ধতা, নীরবতার রব। পেয়েছি পাখির কুজন, পেয়েছি কলস্বর, নানান রকম পাখির ডাক। কত যে তার মধুরতা আর মন হরণ করা। কানের ভারী আরাম। সুরগুলোকে যদি স্বরে পারতাম বাঁধতে, আমি কবি হয়ে যেতাম। পাতাদের শব্দও শুনেছি। গাছের শাখায় তারা আকুলি বিকলি করে, হাওয়ার সাথে কত কথা বলে। আর নিচে ঝরা পাতাদের অন্যরকম ধ্বনি, অভিমানে ভরা, মর্মরে মর্মরিয়ে চলে। এমন করে বননী পথে পার করে কোনো একদিন এসে পৌঁছলাম জলধি কিনারে। আমি সাগরের কাছে নিস্তরঙ্গতার ছবি চেয়েছিলাম। না, না, সে রাজি নয়। দেখালো সে তার উত্তাল তরঙ্গের ঔদ্ধত্যতার গম্ভীর গর্জন, আর তরঙ্গের মাথায় মাথায় শুভ্র ফেনার শুদ্ধতায় চাদর বেছানো শোভা ছড়ানো। তার বিশাল অনন্ত জলরাশির গভীরতা। যখন তার জলরাশি ঢেউ ভেঙে ভেঙে কূলের পাড়ে আসে, ফেনাগুলো মিলিয়ে যায় আর বিনম্র ভঙ্গিতে পায়ে এসে চুম্বন দেয়। নিজের বড় বিব্রত বোধ হয়। চোখ চলে যায় জলরাশির পথ ধরে ওই দূর দিক চক্রবালে, যেখানে সমুদ্র ওই দূর প্রান্তে আকাশের সাথে মিলেছে। আপনা আপনি চোখেরও চলে যায় আকাশে ধায়। দু হাত আকাশে বাড়ায়, বিশাল বিরাট ভীষণ উদারতায় ভরা এক অনুভূতি ভেতরে জাগে। বিস্ময় কম মনে হয়, সে যেন বুক দিয়ে সারা পৃথিবীকে আগলে রাখতে চায়। আমার অভিমান হয়, রবি শশীরা খেলে সেথায়। শুধু তাই নয়, গ্রহ নক্ষত্র ঠাঁই পেয়েছে সেথায়। তবুও চেয়ে থাকি, যদি একটু ঠাঁই পাই তার বুকে। চোখে পড়ে পাখিদের, তারা নিশ্চিন্তে উড়ে চলেছে ডালা মেলে। মেঘেদের আনাগোনা, পাখিদের সাথে ওই ওদের আছে বোধহয় জানাশোনা। এমন করে আমি পথ চিনে চিনে চলে গেছি পায়ে পায়ে ওই দৃপ্ত ভঙ্গিমায় মাথা উঁচু করে দাঁড়ানো দাম্ভিক পাহাড়ের পাশে। প্রথমে দাম্ভিক মনে হলেও পরে যখন তার সাথে মিতালি হলো, বড় ভালো লাগলো। তার সাথে মিশে তার বুকে কত কঠিন পাথরের বসত, রুক্ষতা, তবুও তার বুকে কত রকমের পাহাড়ি গাছ, যেমন পাইন, রডোডেনড্রন, এমন আরও কত কি অন্যান্য রকমারি গাছও আছে। সেখানেই দেখা পেয়েছিলাম আপেল, নাশপাতি, কমলা লেবুর বাহারের গাছ, নানান রঙের ফুলের বাহারও, আর কিছু অর্কিডও দেখেছি। সবচেয়ে ভালো, পাহাড়ের বুকে তিরি তিরি জলের ধারা কোথা দিয়ে চুঁয়ে চুঁয়ে আসে আর ঝর্ণা হয়ে নিচের ঢালে এগিয়ে যায়। শেষে জলপ্রপাত ঝাঁপিয়ে পড়ে পাদদেশে, আর ঝর্ণা হয়ে নদীতে গিয়ে মেশে। শেষ ঠিকানা হয়ে যায় তার সাগর। প্রেমে পড়ে গেলাম ভেসে ভেসে আসা মেঘের, যারা আমায় পথ চলতে চলতে অজান্তে আদর করে ভিজিয়ে দিয়ে গেল। মোহিত হলাম। পাহাড় আমাকে মুগ্ধ করলো। পাহাড়কে ভালোবাসতে শিখলাম, আর আমাকে বাঁচতে শেখালো। পদে পদে বিপদ হয়তো আছে,
তবু তার ভালোবাসাও আছে। আমি প্রকৃতি আর পৃথিবীর আপন ভাবতে শিখলাম। মনে কত রকমের চাওয়া ছিল, সবই আমায় মোহিত করেছে। চক্রাকারে আমায় ভুবন, আমায় অবনীতে নিয়ে পৌঁছে দিল। বনপথ ঘুরে জলধিকে পেলাম, সেই জলধি আকাশ দেখালো। আকাশের মেঘ জলকে পাহাড় আর বনানীতে পৌঁছলো। নদী হয়ে সে আবার জলধির স্পর্শ দিল। এভাবেই ভুবনকে আমি অবনীতে পেলাম। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। কেমন?